নমস্কার, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আলু পনির কষা। তো চলুন দেখায় এই আলু পনির কষা বানাতে কি কি উপকরণ লাগছে। এখানে আমি 250 গ্রাম পনির নিয়েছি আর দুটো আলুকে আমি এরকম করে কেটে নিয়েছি। লাগছে একটা টমেটো বাটা, লাগছে একটা পেঁয়াজ বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, পরিমাণ অনুযায়ী নুন, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর লাগছে পরিমাণ অনুযায়ী চিনি। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা ভালো করে গরম করে নিতে হবে। কড়া গরম হয়ে গেছে, এবারে আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি পনিরগুলো দিয়ে দিলাম। এবারে আমি সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে পনিরগুলোকে আমি ভালো করে 3-4 মিনিট ধরে ভেজে নেব। পনিরগুলো আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে ভালো করে 5-6 মিনিট আমি ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। আমি আবারও কড়ার মধ্যে তেল দিয়ে দেব। দিয়ে আমি রসুনটা দিয়ে দিয়েছি। রসুনটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি টমেটো বাটাটা দিয়ে দেব। পেঁয়াজ, রসুন আর টমেটোটা ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি নুনটা দিয়ে দেব, হলুদটাও দিয়ে দেব, আর জিরের গুঁড়োটা দিয়ে দেব, লঙ্কার গুঁড়োটা দিয়ে দেব, আর কাশ্মীরি লঙ্কাটাও দিয়ে দেব, গোলমরিচ গুঁড়ো আর চিনিটা দিয়ে দেব। দিয়ে সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নেব। মশলাটা দিয়ে তেল ছেড়ে এসছে, এবার এতে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব, যাতে মশলাটা না পুড়ে যায়। এই মশলার মধ্যে আমি আলুটা অ্যাড করব। আলু আর মশলাটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেব, যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়, তেমন পরিমাণে একটু জল দিয়ে দেব। ঢাকনা দিয়ে হতে দেব 10 মিনিটের জন্যে। 10 মিনিট পরে ঢাকনা খুলে আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, তো এবার এর মধ্যে আমি পনিরটা অ্যাড করব। ভেজে রাখা সমস্ত পনির আমি একে একে আলুর মধ্যে দিয়ে দেব। আবার ঢাকা দিয়ে হতে দেব 10 মিনিটের জন্যে। 10 মিনিট পর ঢাকনা সরালেই রেডি হয়ে যাবে আমাদের আলু পনির কষা। রেডি হয়ে গেছে আমাদের আলু পনির কষা। এবার উপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দেব। রেডি হয়ে গেছে আলু পনির কষা, এবার এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে আমাদের আলু পনির কষা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।